চৈতালি কাব্যগ্রন্থের রচনা হয় ১৩০৩ সালে এবং পুস্তক আকারে ১৩১৯ সালে। সৌন্দর্য ও প্রেমের যে নিবিড় অনুভূতি আমরা চিত্রায় দেখি, চৈতালিতে তা যেন পরিণতির শেষ স্তরে উন্নীত। জল স্থল অন্তরিক্ষে যে সৌন্দর্য স্রোত প্রবাহিত, ধরণীর ধূলিকণাও যার জন্যে অপূর্ব গৌরবে গৌরবান্বিত। মানব জীবনের শত শত বৈচিত্র্যময় প্রেমের অমীয় ধারায় কবিতায় ক্রীড়া করেছেন। বিশ্ব সৌন্দর্য প্রেমকে জগতাতীত করে উপলব্ধি করেছেন খণ্ডে ও অখণ্ডে, রূপে ও ভাবে, তবু এরই মধ্যে যে অখণ্ড ঐক্য তা তিনি আবিষ্কার করেছেন। তার সৌন্দর্য সাধনা, প্রেম সাধনা ও সমস্ত রস সাধনা হয়েছে সার্থক। পরম আত্মতৃপ্তি ও পরিপূর্ণ শান্তিতে ভরেছে কবির অন্তর। কবি অনুভব করেছেন কিছুই নিরর্থক নয়, তাই পরম প্রশান্তির নতুন দৃষ্টিতে দেখেছেন জগৎ ও জীবনকে। চৈতালির কবিতাগুলির আকার পূর্বাপেক্ষা সংক্ষিপ্ত হয়েছে। ভাষায় নেই অলঙ্কারের ঐশ্বর্য ও চমৎকারিত্ব। এমনকি পূর্বের বিপুল আবেগ, সমুন্নত কল্পনা এবং সঙ্গীতময় বিচিত্র ছন্দনৃত্যের প্রকাশও এখানে অনুপস্থিত। এ যেন জীবন ও জগৎ সম্পর্কে কবির অনাড়ম্বর প্রকাশের এক বিশিষ্ট দর্শন। এ যেন নতুন মোড়ে এনে দাঁড় করানো রবীন্দ্র কাব্যকে। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থাবলীর ভূমিকায় তাই কবি বলেছেন, চৈতালি শীর্ষ কবিতাগুলি লেখকের সর্বশেষ লেখা। তাহার অধিকাংশই চৈত্র মাসে লিখিত বলিয়া বৎসরের শেষ উৎপন্ন শস্যের নামে তাহার নামকরণ করিলাম। সঞ্চয়িতায় সংকলিত চৈতালির কবিতাগুলিতে কয়েকটি বৈশিষ্ট্য ধরা পড়ে, যেমন সুখ দুঃখ পরিপূর্ণ এই পৃথিবী ও মানব জীবনকে ভালোবাসা এবং এদের মহিমা উপলব্ধি বিষয়ক কয়েকটি কবিতা, তুচ্ছতম মানব জীবন এবং তার ক্ষুদ্র কর্ম ও হৃদয়বৃত্তির মধ্যে অসামান্যতা দর্শনের কবিতা, ভারতীয় সংস্কৃতি ও আদর্শের প্রতি অনুরাগের কবিতা, পরিপূর্ণ মানবতার আদর্শের সঙ্গে বাঙালি জীবনের তুলনা এবং সেজন্য বেদনাবোধের কবিতা, এবং সবশেষে নারী ও প্রেমের স্বরূপ নির্ণয়ের কবিতা। আজি মোর দ্রাক্ষা কুঞ্জ বনে গুচ্ছ গুচ্ছ ধরিয়াছে ফল, পরিপূর্ণ বেদনার ভরে মুহূর্তেই বুঝি ফেটে পড়ে বসন্তের দুরন্ত বাতাসে, নুয়ে বুঝি নামিবে ভূতল। রস ভরে অসহ উচ্ছ্বাসে থরে থরে ফলিয়াছে ফল। তুমি এসো নিকুঞ্জ নিবাসে, এসো মোর সার্থক সাধন, লুটে লও ভরিয়া অঞ্চল জীবনের সকল সম্বল। নীরবে নিতান্ত অবনত বসন্তের সর্বসমর্পণ, হাসি মুখে নিয়ে যাও যত বনের বেদন নিবেদন। শুক্তি রক্ত নখরে বিক্ষত ছিন্ন করি ফেল বৃন্তগুলি, সুখা বেশে বসি লতা মূলে সারা বেলা অলস অঙ্গুলে। বৃথা কাজে যেন অন্য মনে খেলার ছলে লহ তুলি তুলি। তব ওষ্ঠে দশন দংশনে টুটে যাক পূর্ণ ফলগুলি। আজি মোর দ্রাক্ষা কুঞ্জ বনে গুঞ্জরিছে ভ্রমর চঞ্চল। সারাদিন অশান্ত বাতাস ফেলিতেছে মর্মর নিঃশ্বাস। বনের বুকের আন্দোলনে কাঁপিতেছে পল্লব অঞ্চল। আজি মোর দ্রাক্ষা কুঞ্জ বনে পুঞ্জ পুঞ্জ ধরিয়াছে ফল। কহিল গভীর রাত্রে সংসারে বিরাগী, গৃহ ত্যাগিব আজি ইষ্ট দেব লাগি। কি আমারে বুলাইয়া রেখেছে এখানে? দেবতা কহিলা, আমি। শুনিল না কানে। সুপ্তিমগ্ন শিশুটিরে আঁকুড়িয়া বুকে
প্রেয়সী শয্যার প্রান্তে ঘুমাইছে সুখে। কহিল, কে তোরা ওরে মায়ার ছলনা? দেবতা কহিলা, আমি। কেহ শুনিল না। ডাকিল শয়ন ছাড়ি, তুমি কোথা প্রভু? দেবতা কহিলা, হেথা। শুনিল না তবু। স্বপনে কাঁদিল শিশু জননীর টানি। দেবতা কহিল, ফিরো। শুনিল না বাণী। দেবতা নিঃশ্বাস ছাড়ি কহিলেন, হায়, আমারে ছাড়িয়া ভক্ত চলিল কোথায়? বেলা দ্বীপ্রহর। ক্ষুদ্র শীর্ণ নদীখানি শৈবালে জর্জর, স্থির, স্রোতহীন। অর্ধমগ্ন তরি পরে মাছ রাঙা বসি। তীরে দুটি গরু চরে শস্যহীন মাঠে। শান্ত নেত্রে মুখ তুলে মহিষ রয়েছে জলে ডুবি। নদীকূলে জনহীন নৌকা বাঁধা। শূন্য ঘাট তলে রৌদ্রতপ্ত দাঁড় কাক স্নান করে জলে, পাখা ঝটপটি। শ্যাম সম্পতটে তীরে খঞ্জন দুলায়ে পুচ্ছ নৃত্য করি ফিরে। চিত্রবর্ণ পতঙ্গম স্বচ্ছ পক্ষ ভরে আকাশে ভাসিয়া উড়ে। শৈবালের পরে ক্ষণে ক্ষণে লোভিয়া বিশ্রাম। রাজহাঁস অদূরে গ্রামের ঘাটে তুলি কলভাস। শুভ্রপক্ষ ধৌত করে সিক্ত চঞ্চপুটে। শুষ্ক তৃণগন্ধ বহি ধেয়ে আসে ছুটে। তপ্ত সমীরণ চলে যায় বহুদূর। থেকে থেকে ডেকে ওঠে গ্রামের কুকুর কলহে মাতিয়া। কভু শান্ত হাম্বাস্বর, কভু শালিকের ডাক। কখনো মর্মর জীর্ণ অশথের। কভু দূর শূন্য পরে চিলের সুতীব্র ধ্বনি। কভু বায়ু ভরে আর্ত শব্দ বাঁধা তরণীর। মধ্যাহ্নের অব্যক্ত করুণ একতান। অরণ্যের স্নিগ্ধ ছায়া, গ্রামের সুষুপ্ত শান্তি রাশি। মাঝখানে বসে আছি আমি পরবাসী। প্রবাস বিরহ দুঃখ মনে নাহি বাজে। আমি মিলে গেছি যেন সকলের মাঝে। ফিরিয়া এসেছি যেন আদি জন্মস্থলে বহুকাল পরে। ধরণীর বক্ষতলে পশু পাখি পতঙ্গম সকলের সাথে। ফিরে গেছি যেন কোন নবীন প্রভাতে পূর্বজন্মে। জীবনের প্রথম উল্লাসে আঁকুড়িয়া ছিনু যবে আকাশে বাতাসে। জলে স্থলে মাতৃস্তনে শিশুর মতো আদিম আনন্দ রস করিয়া শোষণ। একদিন এই দেখা হয়ে যাবে শেষ। পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ। পরদিনে এই মতো পোহাইবে রাত। জাগ্রত জগত পরে জাগিবে প্রভাত। কলরবে চলিবে সংসারের খেলা। সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা। সে কথা স্মরণ করি নিখিলের পানে। আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে। যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয়। সকলই দুর্লভ বলে আজই মনে হয়। দুর্লভ এ ধরনের লেশতম স্থান। দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। যা পাইনি তাও থাক, যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি
তাই মোরে দাও। খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। হে কবীন্দ্র কালিদাস, কল্পকুঞ্জ বনে নৃভিতে বসিয়া আছো প্রেয়সীর সনে। যৌবনের যৌবরাজ্য সিংহাসন পরে, মরকত পাদপীঠ বহনের তরে রয়েছে সমস্ত ধরা। সমস্ত গগন স্বর্ণ রাজছত্র ঊর্ধ্বে করেছে ধারণ শুধু তোমাদের পরে। ছয় সেবা দাসী, ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি। নব নব পাত্র ভরি ঢালি দেয় তারা, নব নব বর্ণময়ী মদিরার ধারা তোমাদের তৃষিত যৌবনে। ত্রিভুবন একখানি অন্তঃপুর, বাসর ভবন। নাই দুঃখ, নাই দৈন্য, নাই জনপ্রাণী। তুমি শুধু আছো রাজা, আছে তব রানী।